Number 3. Number 1. Number 3. Hello guys, welcome back to my channel. আমি পিঙ্কি, আমার পিঙ্কিস ইচ্ছে চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি, আর প্রচুর পরিমাণে রং খেলেছি। এই দেখো আমার হাত, এই দেখো কান, মুখ দেখে বোঝাই যাচ্ছে যে অনেক অনেক আজকে রং খেলেছি, কারণ এখনো রঙের দাগ আছে। একটু আসো তোমাকেও দেখাই। এই দেখো দুজনেই আমরা রং খেলেছি প্রচুর। আমার মুখটাও পরিষ্কার হয়ে গেছে, ওর মুখ এখনো পরিষ্কার হয়নি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, এবং আমার পরিবারে যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে ভিডিওটা হচ্ছে আর একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে এসেছি আমরা দুজন। তোমাদের কথা দিয়েছিলাম যে আমি কোনটা করবো আগে, এটা তো কথা দিয়েছিলাম যে আমি নো স্নিজিং চ্যালেঞ্জটা যেটা আছে সেটা আমি পার্ট 3 করবো উইথ হাজবেন্ডের সাথে। তো আমরা দুজন ওই নিয়েই বসে পড়েছি। চলে আসো একটু। তো সঙ্গে আবার ধূপকাঠির কাঠি নিয়ে নিয়েছি। তো দেখা যাক আজকে কে কটা দিতে পারি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বেশি কথা না বলে এবার ভিডিওটা শুরু করে দিই। তো এই যে আমরা দুটো কাঠি নিয়ে নিয়েছি, আর এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে ঠিক দেখে নাও 12টা 14। দেখতে পাচ্ছ? দাঁড়াও, দেখো 12টা 14 বাজে। এটা দেখো বড়মার ফটো দেয়া আছে, নৈহাটিতে যে বড়মার পুজো হয় সেই বড়মার ফটো আমাদের ওয়ালপেপারে আছে। তো চলো শুরু করা যাক। 12টা 14 হয়েছে। তো আমি এটা চ্যালেঞ্জিংটা নেব বেশ না, দেখা যাক। এখন 12টা 15 হয়ে গেছে। তো কতক্ষণে নেবো? 5 মিনিটে? 5 মিনিটে কটা দিতে পারি? তো এই যে 12টা 20-র মধ্যে আমরা দুজন কে কতটা দিতে পারি। তো শুরু করা যাক। তো চলো শুরু করা যাক। নাও স্টার্ট করো। কুড়ি বাদ দাও না, দেখি না কটা কে কত দিতে পারি। টাইমিং বাদ দিয়ে দিলাম। হ্যাঁ ফার্স্ট এখানে বলতে হবে একটা করে। Number 2. Number 3. Number 1. Number 3. Number 2. দেখো চোখের অবস্থা, দেখো দেখে দেখো চোখের অবস্থা। দেখো 4টে হয়ে গেছে। Number 2. Five. Number 3. Number 4. 6 হয়ে গেছে। 6. চোখের অবস্থাটা দেখো। Number 5. মানে আমরা দুটো আগে পিছে চলছি। ওর নাম্বার 7, আমার নাম্বার 5. 7. দেখেছো আগে পিছে চলছি। নাম্বার 8, নাম্বার 6. 8. Stop. আমার দিয়ে এগিয়ে গেল। 9. একটু কাছে এসে দেখাও, নাকটা ফুটাচ্ছি যে।
10 আজকে মনে হচ্ছে আমি হেরে যাব। আমার এখনো কত নাম্বার 6, 4টে এগিয়ে গেল। একটু কাছে এসে দেখাও, কাছে এসে দেখাও। আজকে তোমার দাদাভাই একাই খেলছে, আমি আর পাচ্ছি না। 11 এই দেখো এখনো ঘড়ি কাটা 2 মিনিট টাইম আছে, 18 হয়েছে, তার মধ্যে ও 11টা, আমার 6টাতেই কাটা আটকে রয়েছে। আমার আর হচ্ছে না আজকে। বাবা অনেক কষ্টে 7 নম্বরে এসছি। এখানে 1 মিনিট টাইম আছে, এই দেখো 19। আটটা, 12টা, 11টা, 8টা, 11, 5 5 10। আমি উইনার। তো 20 হয়েই গেছে, এই দেখো আমি উইনার। দাদা এই হচ্ছে উইনার হয়ে গেছে। ওর 11টা হয়েছে আর আমি লাস্টে 8 কমপ্লিট করতে পেরেছি। তো এর জন্য কিছু গিফট আছে তোমাদের দাদাভাইকে দেবো, তো সঙ্গে করে নিয়ে বসছিলাম। তো আগে বলো আজকের ভিডিওটা কেমন লাগছে? আর এই যে হচ্ছে এক্লেয়ার্স, দাঁড়াও তোমাকে দিচ্ছি সব, হাত পাতো দেখিয়ে দাও। এই দেখো, ভালো দেখাও, কতগুলো এক্লেয়ার্স দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সবার জন্য দিলাম, ক্যামেরাতে দেখাও ভালো করে। এই যে তোমাদের দিল সবাইকে, এটা হোলির জন্য মিষ্টি মুখ করে নাও তোমরা সকলে। আরে নিচে, হ্যাঁ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা আর কি ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে বলবে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো চলো আবার নতুন কোনো ভিডিওর সাথে দেখা হবে। এই দেখো মুখের অবস্থা দেখতে পাচ্ছ। হ্যাপি হোলি, উইশ ইউ হ্যাপি হোলি। টাটা।